আজকে সুন্দর একটা জায়গাতে আমরা গেছিলাম লেআউট করতে। এই প্ল্যানটা বানিয়েছিলাম আজ থেকে প্রায় 15-20 দিন আগে। তো আজকে আমরা লেআউট করতে গেছিলাম। তো এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে চারিদিকে শুধুমাত্র চা বাগান, আর চা বাগানের মাঝেই তৈরি হচ্ছে একটা 3 BHK হাউস, তার সঙ্গে 3টে দোকান থাকবে, মানে কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল এই হাউসটি বানানো হবে। তো এই প্ল্যানটার জন্য আমাদের কাছে রিকোয়েস্ট করা হয়েছিল। বেশ কিছুদিন ধরে এই প্ল্যানটার কাজ চলছিল আমাদের, আর যে হিসাবে আমরা এটাকে বানিয়েছি চা বাগানের মাঝে, এর কমপ্লিট ভিডিওটাও আমি চেষ্টা করব নিয়ে আসার পরবর্তীকালে। এটা সম্পূর্ণ চা বাগানের এরিয়া, এর মাঝে এখন আস্তে আস্তে সবাই বাড়ি বানাচ্ছে এক এক করে। তো এখানে যে ফিল আসবে বাড়ি বানানোর পরে, সেটা অসম একটা ফিলিং আসবে। তো যে থাকবে এখানে সত্যি অনেক সৌভাগ্যবান একজন মানুষ বা তার ফ্যামিলি। এনিওয়ে, গ্রামের মাঝে ওনাদের বাড়ি আছে, তো গ্রামের মাঝে খুবই কনজেস্টেন্ট হয়ে যাওয়ার জন্য বেরিয়ে ওরা এখন এখানে একটা সেপারেট বাড়ি বানাবে জয়েন্ট ফ্যামিলি থেকে বেরিয়ে এসে। তো এখানে যেহেতু জমিটা, যে চা বাগানের যে প্লটটা আছে সেটা 3 ভাইয়ের প্লট, তো 3 ভাইকে ইকুয়ালি ডিভাইড করে দেওয়ার জন্য আমরা এটাকে পুরোপুরি মেজারমেন্ট করেছি। অ্যান্ড মাঝে প্লটটা যে ভাই বানাবে এখন, মানে আমাদের যে ক্লায়েন্ট বাড়িটা বানাবে, মাঝে প্লটটা ওনার জন্য রাখা হয়েছে। তো মাঝে প্লটটা কিছুটা অংশ একটা আনুমানিকভাবে উনি চা গাছগুলোকে কেটে রেখেছিলেন, কিন্তু আমরা মেজারমেন্ট করে পেলাম যে আমাদেরকে আরও খানিকটা জায়গা ক্লিন করাতে হবে। তো সেই ক্লিনিংটা পরে হবে, ওটা জায়গা বাদ দিয়ে বাকিটা আমরা লেআউট করলাম। তো লেআউট করার জন্য আপনাদের কাছে অবশ্যই আমি বলবো একদম ভালো দক্ষ ইঞ্জিনিয়ারকে অবশ্যই আপনারা অ্যাপয়েন্ট করবেন যখন আপনি বাড়ির লেআউটটাকে করাবেন, কারণ লেআউটটা খুব ইম্পর্টেন্ট। আপনি বাড়ি যেটা প্ল্যান অনুযায়ী বানাচ্ছেন সেটা কিন্তু যত দক্ষ আপনার মিস্ত্রি বা কন্ট্রাক্টর থাকুন না কেন, আপনার একটা ভালো ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট অবশ্যই প্রয়োজন যখন আপনি বাড়ির লেআউটটাকে করাবেন। তো এই বাড়ির প্ল্যানটা আপনাদের আমি দেখাবো। এটা হচ্ছে মোটামুটি 1200 স্কোয়ার ফিটে অ্যাপ্রক্সে বাড়িটিকে বানানো হচ্ছে। আর সামনে হচ্ছে কিছুটা দোকানের জন্য আমরা স্পেস রেখেছি, আর তার সামনে অবশ্য আরও পার্কিংয়ের স্পেস রাখা হয়েছে, কারণ প্লট অনেক বড়। তো সামনে অবশ্যই একটা স্পেস রাখতে হবে, কারণ ইন ফিউচার এই জায়গাটা আরও জনবহুল হবে আস্তে আস্তে। তো সেই উদ্দেশ্যে এটাকে আরও বেশি যাতে ইউটিলাইজ করা যেতে পারে পরবর্তীকালে, তার জন্য সামনে যথেষ্ট জায়গা রাখা হয়েছে, প্রায় 15-16 ফিট জায়গা রাখা হয়েছে ফ্রন্টে। তারপরে আবার একটা ছোটো বারান্দার মতো, অ্যান্ড দেন ওনার দোকান আর পিছনে বাড়ি। তো আপনাদের আমি সোজা নিয়ে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওনার সেই প্লটের মধ্যে যেটুকু অংশ আমরা শুধুমাত্র বাড়ির জন্য নিয়েছি, সেই অংশটা যদিও আমরা হচ্ছে চাইলে পিছনে জায়গা প্রচুর আছে, পিছনে আমরা আরও বাড়াতে পারি, বাট 2 সাইডে আমাদের জায়গা ফিক্স করে দিয়েছি যে বাউন্ডারি ওয়াল হবে, যেহেতু পাশে এখন প্লট হচ্ছে না। তো 2 সাইডে বাউন্ডারি ওয়াল, পিছনে বাউন্ডারি ওয়াল করতে হবে। তো ফ্রন্টে আমরা যেটা আমরা প্ল্যানে দেখিয়েছি তার থেকে আমরা জায়গা বেশি ছেড়েছি ফ্রন্টে, কারণ একটা বারান্দাও ওখানে পরে ছাড়া হয়েছে। আমরা ডিজাইনের বারান্দাটা করিনি, যেটা লেআউট করার সময়, যেমন সবসময় আমি বলে থাকি লেআউটের সময় একটা ইঞ্জিনিয়ারকে কেন রাখতে থাকে, কারণ কিছু চেঞ্জিং হয়তো আপনার তখন হলেও হতে পারে। তো এদের চেঞ্জিংগুলো একটা ঠিকঠাক জায়গাতে চেঞ্জ করা হয়, বা তার জন্য আপনাকে কী স্টেপ নিতে হবে সেগুলো আপনাকে গাইডেড অবশ্যই ইঞ্জিনিয়ার করবে। তো ফ্রন্টে আমাদের কিছুটা এই ধরনের মেন রোডের পাশে ফ্রন্টে 3টে দোকানের পজিশন রাখা হয়েছে, এবং দোকানের পাশে আমাদের মেন গেট রাখা হয়েছে, যেখানে ভিতরে গিয়ে ওনার এখানে পার্কিং স্পেস ছাড়া হয়েছে একটা। তো এই পার্কিং স্পেসের পাশে হচ্ছে গিয়ে আমাদের ঘরে ওঠা একটা ছোট্ট বারান্দা, অ্যান্ড এখানে একটা 2 পাল্লার একটা দরজার সাইজ 5 ফিট বাই 7 ফিট। তো ঢুকে আমরা পেয়ে যাব একটা লিভিং ডাইনিংয়ের বড় স্পেস, আর তার সঙ্গে একটা স্টেয়ারকেস জায়গা পেয়ে যাচ্ছি আমরা। সিঁড়ি ঘরের নিচ দিয়েও গেট করলে করা যেতে পারে। তো এটা হচ্ছে আমাদের লিভিং কাম ডাইনিং হল, এবং এখান থেকে 3টে বেডরুম, বেডরুম 1, বেডরুম 2, বেডরুম 3, 3টে বেডরুম দেওয়া হয়েছে। সঙ্গে রাখা হয়েছে কিচেন,
এবং এখানে আছে টয়লেট, আর কিচেন আর টয়লেটের মাঝ দিয়ে একটা স্পেস রাখা হয়েছে প্যাসেজের জন্য, যেখান থেকে পিছনে বেরোনোর একটা জায়গা আমরা দিয়েছি। পিছনে হচ্ছে এক্সট্রা বাথরুম বা একটা ছোটো গার্ডেনিং কিছু একটা উনি করলেও করতে পারবে। তো অবশ্যই যদি আপনার কাছে স্পেস থাকে একটা পিছনে, আপনি ব্যাকইয়ার্ড স্পেস অবশ্যই লাগাবেন কমার্শিয়াল জায়গাগুলোর ক্ষেত্রে, কারণ ফ্রন্টে তো কোনো কিছু করা সম্ভব নয়, ফ্রন্ট যেহেতু আপনার কমার্শিয়াল স্পেস হয়ে যাচ্ছে। তো একটা গার্ডেনিং অবশ্যই বাড়িতে প্রয়োজন, যাতে হচ্ছে আপনি ইভিনিংয়ে বা মর্নিংয়ে একটা ওয়াক করলেন, বা গার্ডেনিংটা আপনার একটা মনের সতেজতা ফিরিয়ে আনে। তো অবশ্যই একটা গার্ডেন রাখার চেষ্টা করবেন। যদি আপনার স্পেস না থাকে গ্রাউন্ডে, তো অবশ্যই আমরা রেকমেন্ড করি একটা ট্যারিসে গার্ডেন করা। আমি যে সমস্ত ডিজাইনগুলো বানাই সেগুলোর মধ্যেও আমি ট্যারিসে একটা গার্ডেন দেওয়ার চেষ্টা করি, এবং গার্ডেনটার মধ্যে আপনি কেমন করে পার্মানেন্ট টবের ব্যবস্থা করবেন, কেমন করে গাছ লাগানোর ব্যবস্থা করবেন, সেগুলোর জন্য কিন্তু সেখানে ডিজাইনে আমি দিয়ে দিই। তো এই ছিল আমাদের প্ল্যান। বেডরুমগুলো 12 বাই 14 ফিটের বেডরুম আছে, অ্যান্ড জাস্ট সাফিসিয়েন্ট সাইজে বাথরুম আর কিচেন দেওয়া হয়েছে। তো একবার আপনাদেরকে প্ল্যানটা আমি দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের সে বিল্ডিং প্ল্যান। ফ্রন্টের মধ্যে আমাদের যেহেতু রাস্তা আমাদের বাঁকা আছে, তো ফ্রন্টের দোকানগুলো সেই হিসাবে আমরা তৈরি করেছি। কিন্তু পিছনের বেডরুমটাকে অবশ্যই সবসময় বলে থাকি আমি, কি আপনার রেক্টেঙ্গেল বা স্কোয়ার শেপে যাতে প্রত্যেকটা রুম, হল রুম, কিচেন থাকে। তো তার জন্য আপনাকে অবশ্যই রুমগুলোকে প্রত্যেকটাকে আপনাকে অ্যাঙ্গেলটাকে আন্টি রাখতে হবে। তো ওই জন্য লেআউটটা খুবই মাস্ট ইম্পর্টেন্ট। তো দোকানগুলো যেমন দেখতে পাচ্ছেন আপনি, দোকানগুলো আপনার ছোটো থেকে বড় হয়েছে, ম্যাক্সিমাম 18 বাই 11 ফিটে আছে। মাঝেরটা আপনার 11 বাই মোটামুটি 14-15 ফিট হবে, সেই সেটটা আপনার 11 বাই 12.5 ফিট বা 13 ফিটের দিকটা আসবে। তো এই দোকানগুলো রাখা হয়েছে। পিছনে আমাদের মেন এন্ট্রান্সে ঢুকতেই আমার পেয়ে যাচ্ছে সিটিং কাম ডাইনিং হল, যেটা হচ্ছে 16.5 ফিট বাই 19 ফিট। এদিক দিয়ে আমাদের 16.5 ফিট আছে, এদিক দিয়ে আমাদের 19 ফিট আছে, এবং 3টে বেডরুমই আমাদের 12 বাই 14 ফিটে আছে। 7 ফিট 2 ইঞ্চি বাই 8 ফিটের কিচেন দেওয়া আছে, 5 ফিট বাই 8 ফিটের এখানে বাথরুম দেওয়া আছে, 3 ফিটের একটা প্যাসেজ দিয়েছে আমরা পিছনে যাওয়ার জন্য। ওকে, সব বেডরুমের মধ্যে 2টো করে ভেন্টিলেটরের জন্য উইন্ডো দেওয়া হয়েছে, যাতে সানলাইটগুলো প্রপারলি আসে। আর সিটিং রুমে যেহেতু হচ্ছে দরজা দিয়ে আমরা দরজার উপরে ভেন্টিলেট দিতে পারি, বা স্টেয়ারকেসের যে উইন্ডো হবে সেখান থেকে আমাদের সানলাইটটা চলে আসবে। তো ডাইরেক্ট কোনো উইন্ডো বা ভেন্টিলেটর এখানে দেওয়া যায়নি। তো এটা হচ্ছে সম্পূর্ণ জায়গাটা যদি বলি আমরা, তাহলে আমাদের এই সাইডে পেয়ে যাচ্ছি 41.5 ফিট অ্যাপ্রক্স, এবং অপর সাইডে আমরা পেয়ে যাচ্ছি সম্পূর্ণটাকে, যদি বাড়িটা আমরা দেখি তাহলে 48 ফিট 4 ইঞ্চি মতো। তবে যেটা মেন বাড়িটা হচ্ছে রেসিডেন্স স্পেস, সেটা আমাদের হচ্ছে 42 ফিট 2 ইঞ্চি বাই 29 ফিট 3 ইঞ্চি। তো এটা আমরা যদি ক্যালকুলেশন করে আবার দেখে নিই, 29 ফিট 3 ইঞ্চি তাই আপনার হয়ে গেল 1233 স্কোয়ার ফিট। তার মধ্যে এই জায়গাটা বাদ যাবে, তো আমরা 1200 স্কোয়ার ফিট অ্যাপ্রক্স বলতে পারি যে আমাদের এই স্পেসটা 1200 স্কোয়ার ফিটের মধ্যে আপনার রেসিডেন্স হচ্ছে। আমরা 2তলা ফাউন্ডেশন দিয়েছি রেসিডেন্স, 3তলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে এর মধ্যে, বাট ক্লায়েন্ট 2তলা বানাবে। তা সত্ত্বেও আমরা বলেছিলাম যে অবশ্যই 3তলা ফাউন্ডেশনটা আপনি দিয়ে রাখুন, কারণ ইন ফিউচার 10-15 বছর পরে আপনি যদি বাড়িটাকে আবার বড় করতে চান, তাহলে কিন্তু আপনার কাছে অপশন থাকবে না। তার জন্য 3তলা ফাউন্ডেশনটা অবশ্যই আপনারা যখন করবেন তো অবশ্যই দিয়ে রাখবেন। আপনারা 1তলা বাড়ি বানান এখন, কিন্তু 10-15 বছর পর আপনারা যদি চিন্তা করেন যে আমি বাড়িটাকে আরও বানাবো উপরে, তখন কিন্তু আপনার কাছে একটা স্পেস থাকবে। তো এইটা আমাদের খরচা আমরা যদি দেখি যে খরচা আমাদের কত হয়েছে, তো আমাদের 1200 স্কোয়ার ফিট আমাদের রেসিডেন্স, যেহেতু আমরা শুধুমাত্র 1200 স্কোয়ার ফিটের মধ্যে একটা খরচা হিসাব দেখে নিতে পারি। তো তার জন্য আমরা চলে যাবো আমাদের ওয়েবসাইটে। তো আমরা চলে এসেছি আমাদের ওয়েবসাইট housedesigns99.com। এখান থেকে আপনারা অবশ্যই আপনারা হাউস কনস্ট্রাকশনের ডিটেলসগুলো চেক করতে পারবেন। তো আমরা চলে যাব টুল সেকশনে, এবং এখানে গিয়ে আমরা আমাদের বিল্ডিং কনস্ট্রাকশন কস্ট ক্যালকুলেশনে দেখে নেব। ক্লিক করব। তো আমাদের বাড়ির এরিয়া ছিল 42 ফিট 2 ইঞ্চি, মানে 42.16, আর 29 ফিট 3 ইঞ্চি মানে 0.25।
তো আমাদের যেহেতু ইঞ্চিতে লেখার উপায় নেই এখানে, তো আমাদের ইঞ্চিকে ফিটে পরিবর্তন করতে হবে। তো আমরা ফিটে কীভাবে করবো, ইঞ্চি ডিভাইড বাই 12 দিয়ে ভাগ করলে সেটা আপনার ফিট হয়ে যাবে। ওকে, তো আমাদের 1233 স্কোয়ার ফিট আসছে এবং 114.57 স্কোয়ার মিটার এরিয়া। আমরা গ্রাউন্ড ফ্লোরটাকে দেখে নিচ্ছি আপাতত, তো ক্যালকুলেট করব। তো এখানে আমাদের চলে আসলো খরচা হিসাব 20,33,908 টাকা আপনার খরচা হবে গ্রাউন্ড ফ্লোরটা কনস্ট্রাকশন করার জন্য। তো এই ধরনের কনস্ট্রাকশন রিলেটেড টিপস আপডেট পেতে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে অবশ্যই জয়েন করে রাখুন। এবার আমরা দেখে নেব যে ম্যাটেরিয়াল বাবদ কোথায় কেমন খরচা হবে। তো তার জন্য আমরা চলে যাব আমরা আমাদের ম্যাটেরিয়াল কস্ট ক্যালকুলেশনে, এখানে ক্লিক করব। তো ম্যাটেরিয়াল ক্যালকুলেট করার জন্য আমরা আমাদের এই টুলসটাকে ইউজ করব, কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল ক্যালকুলেটর। এখানে আমাদেরকে চাওয়া হয়েছে বিল্ডিংয়ের লেন্থ ব্রেথ, আমরা সেম 42.16 এবং 29.25 আমরা আমাদের সাইজ দিয়ে দিলাম, ক্যালকুলেটে ক্লিক করব। তো আমরা সমস্ত ম্যাটেরিয়ালসের ডিটেলস এখান থেকে পেয়ে যাব, যেমন সিমেন্ট, স্টিল, স্যান্ড, স্টোন চিপস, ব্রিক, টাইলস, কালার, লেবার কস্ট, এই সমস্তগুলো আপনার কাছে চলে আসবে। যেমন এই বাড়িটাকে আমাদের কমপ্লিট করতে খরচা হবে, যেটা সিমেন্ট আমাদের লেগে যাবে 617 ব্যাগ সিমেন্ট, আমাদের খরচা হবে 2,65,310 টাকা। লোহা আমাদের লাগবে 3,453 কেজি, অর্থাৎ মোটামুটি 3.45 টন, খরচা হবে 3,07,314 টাকা। বালু আমাদের লাগবে 1974 Sqft, খরচা হবে 1,08,570 টাকা। স্টোন চিপস আমাদের লেগে যাবে 1850 Sqft, খরচা হবে 1,20,250 টাকা। ইট আমাদের লাগবে বিল্ডিংটা কমপ্লিট করতে 18,498 পিস, একদম ফাউন্ডেশন থেকে নিয়ে আপনার বিল্ডিং কমপ্লিট পর্যন্ত, খরচা হবে 2,21,976 টাকা। টাইলস আপনাদের লেগে যাবে ফ্লোর টাইলস, বাথরুম ফ্লোর প্লাস ওয়াল, কিচেন ফ্লোর প্লাস ওয়াল, এই সবগুলো মিলে মোটামুটি 1,480 স্কোয়ার ফিট, আর খরচা হবে এই জন্য 1,18,400 টাকা। পেন্টের জন্য ইন্টিরিয়ার শুধুমাত্র আপনার খরচা হবে 185 লিটার পেন্ট, যার জন্য খরচ হচ্ছে 83,250 টাকা। লেবার কনস্ট্রাকশনের জন্য খরচা হবে আপনার 4,43,945 টাকা। সব নিয়ে আপনার খরচা হচ্ছে 16,93,682 টাকা। তো এটা হচ্ছে শুধুমাত্র আপনার কনস্ট্রাকশনের খরচা। এরপরে আরও খরচা আছে, যেগুলো হচ্ছে ডোর উইন্ডো, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং। তো এই চারটের জন্য আপনার মোটামুটি 4 লক্ষ টাকা খরচ হবে কম বেশ। তো সর্বমোট আপনার মোটামুটি 20 লক্ষ টাকার মতো খরচেতে এই সমস্ত কনস্ট্রাকশন কাজটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যদি একটা ভালো প্ল্যানিং বানাতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে আপনার কাছে একটা গেট এ কোডের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখানে গিয়ে একটা কন্ট্যাক্ট ফর্ম আসবে, সেই ফর্মটা ফিল আপ করলেই আমরা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেব। এছাড়া আপনি আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপের থ্রুতে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। আর আমাদের কলিং নাম্বার হচ্ছে 8069409565। আপনারা এই নাম্বারে যে কোনো সময় আমাদের সঙ্গে কল করে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওকে শেয়ার করবেন আপনার প্রিয় মানুষদের কাছে যারা বাড়ি বানাচ্ছে বা বাড়ি বানাতে চলেছে। আর এরকম ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এরকম কনস্ট্রাকশন রিলেটেড প্ল্যানস এবং টিপসের ভিডিও প্রতিদিন এই চ্যানেলে আনতে থাকি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন কিছু ইনফরমেটিভ টপিক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।